সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, যে যেখান থেকে মিম ডেয়ারি ফার্ম ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজ চলে আসছি আবারও গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ উপজেলায় বেতারা মাস্টারপাড়া গ্রামে। এখানে আরও বিশাল বিশাল দেশি কোরস জাতের মানে সাইবলের কোরস দেশি জাতের যেগুলো 4টা সার আছে সেটা আপনাদের দেখাবো, বা এগুলো কি কি খাওয়াইছে তারা বা কত টাকা হলে বিক্রি করবে সেই বিষয়ে আমরা তার কাছ থেকে জেনে নেব। চলেন আমরা সেই সারগুলোর দাম সম্পর্কে জানি, বা এগুলো কি কি খাওয়াইছে, এগুলো কতদিন ধরে পালে, দাঁত কয়টা, সে বিষয়ে আমরা গরুর মালিকের কাছ থেকে জেনে নেই। দর্শক এখন আমরা যেটা দেখাইছি এখানে একটা আছে, এটা ঘরে থেকে বের করা হয়েছে। আমরা তার কাছ থেকে পরিচয়টা জেনে নেই, তার নাম কি বা সে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার নামটা কি? আমার নাম আব্দুর রশিদ। আপনার ঠিকানা বলেন। আমার ঠিকানা মাস্টারপাড়া। মাস্টারপাড়া কোন জেলা কোন থানা? জেলা গাইবান্ধা, থানা গোবিন্দগঞ্জ। জেলা গাইবান্ধা, থানা গোবিন্দগঞ্জ, মাস্টারপাড়া বাগদা বাজার। বাগদা বাজার। আচ্ছা, আপনার কয়টা গরু আছে এখন বর্তমানে? বর্তমান 3টে। বর্তমানে তিনটা। ছোট বড় মানে ছোট বড় মিলে 4টা? না 3টে বেচবো। 3টা বিক্রি করবেন, ছোটটা বিক্রি করবেন জি না? আচ্ছা ঠিক আছে দর্শক, বুঝতেই পারছেন 3টা গরু বিক্রি করবে। এখন বর্তমানে গরু আছে 3টা, মানে 3টা সে বিক্রি করবে। এটা দাঁতে কয়টা এই গরু? 2 দাঁত করে। এটা তিনটাই 2 দাঁত করে। এটা তিনটাই 2 দাঁত। 2 দাঁত করে। এটার ওজন কেমন হবে? মানে ওজন একটা 6.5 মণ, একটা 5.5 মণ, আর একটা মানে এটার কত হবে এটারটা বলেন? এটার তো 6.5 মণ। এটা 6.5 মণ জি। দর্শক দেখতেই পাচ্ছেন এটার ওজন হবে, কিন্তু গরু দৌড়াদৌড়ি করতেছে এই কারণে ঝামেলা। এটা 6.5 মণ ওজন হবে, মানে 6.5 মণ হবে। দর্শক এইটার ওজন সে বলল 6.5 মণ 6 মণ এর ভিতরেই ওজন হবে। গরুটা অনেক সুন্দর, তার দেখতেই পাচ্ছেন কুচটাও অনেক বড়। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে এসব মানে গরু নিতে পারেন, অনেক সুস্থ। এগুলো গরুকে কি কি খাওয়াইছেন আপনি? গরু আপনার এই দেশি ঘাস, হ্যাঁ দেশি ঘাস, এই খেটের এগুলি, হ্যাঁ ঘাস, খড়, গুঁড়া, তারপরে আপনার ওর সাথে ভুসি আছে। ভুসি খাওয়াইছেন? যে ভুসি খাওয়াইছি। ভুসি ফিট টিট খাওয়াইছেন? না ফিট খাওয়ানি। ফিট খাওয়ানি। দর্শক বুঝতেই পারছেন যে প্রাকৃতিক যে খাবারটা ঠিক সেটাই তারা খাওয়ায় এই গরুটাকে মোটা তাজা বা বড় করছে। আমরা আরও গরু আছে সেগুলো আমরা দেখে নিব বা দেখার জন্য চেষ্টা করব দাম কেমন হবে বা সেটার বিস্তারিত। এটার দাম কেমন মানে চাচ্ছেন? দাম চাচ্ছে আপনার 2 লাখ টাকা। দর্শকের বুঝতেই পারছেন এটা 6 মণ হবে, 2 লাখ টাকা এটা দাম চাইলেন। এটা দাম তো বেশি হলো নাকি? এখন আপনার যেটা ইচ্ছা, এখন আপনি কত টাকা দাম চাচ্ছেন? এখন 2 লাখ টাকা চাইলাম। এখন দর্শক বুঝতেই পারছেন এখন এটা দামাদামি করে নিতে পারেন। এটা 2 লাখ টাকা দাম সে চাইলো। আপনাদের যদি ভালো লাগে এসে দেখে শুনে নিতে পারেন। একসাথে 3টা গরু আছে, 3টাই 2 দাঁতের গরু। আপনারা চাইলে আমরা আরও 2টা সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। চলেন আমরা ওই 2টা দেখে আসি। দর্শক আমরা পরবর্তী গরু দেখানোর চেষ্টা করতেছি বা সেই গরুর দাম জানার চেষ্টা করব আমরা তার কাছ থেকে, গরুর মালিকের কাছ থেকে। আচ্ছা, এই গরুটার ওজন কতখানি হবে? 5.5 মণ। দর্শক এটা 5.5 মণ ওজন হবে। আপনারা দেখতেই পাচ্ছেন গরুগুলো অনেক সুন্দর, পুষ অনেক বড়। আর এটার দাম কত চাচ্ছেন? দাম চাচ্ছে 1,60,000। 1,60,000। দর্শক এটা 1,60,000 টাকা দাম চাচ্ছে। প্রথম যেটা দেখাইলাম ওইটা আপনার দাম চাইলো 2 লক্ষ টাকা, এটা 1,60,000 টাকা। আপনারা চাইলে এখানে গরু দেখে শুনে নিতে পারেন। আর দর্শক যদি আপনি অনেক দূরের পার্টি আছে, তারা যদি গরু নিতে চায় তাদের কি সুযোগ সুবিধা দিবেন? তারা সুযোগ সুবিধা দিব, তারা তো অনেক সুযোগ সুবিধা দেবো। কিরকম সুযোগ সুবিধা দিবেন? তারা তো অনেক দূরে থেকে, তারা গাড়ি ভাড়া অনেক, গরু নিয়ে যাবে না দিব, তারা সুযোগ সুবিধা অনেক দিব, তা আমরা মনে জানাই আছে। তারা দর্শক আপনারা যদি এখান থেকে গরু কেনেন আপনাদের গাড়ি ভাড়া এগুলো আপনাদের হেল্প করবে, কিছু কম বেশি করে আপনাদের মানে আপনাদের যেটা লস এগুলো হবে না। যে এত দূরে থেকে আপনারা গরু নেবেন, চিন্তা করতেছেন যে এত দূরে থেকে গরু কেন কিনবো, আমাদের আশেপাশেই তো গরু আছে। কিন্তু আশেপাশে থাকলেও ওইখানে গরুর দাম অনেক বেশি, এদিকে অনেক কম। মানে বড় বড় গরু পাবেন, আপনি পারলে এখানে লাইভ ওয়েট আপনি মেপেও নিতে পারবেন। আপনি যদি ভালো লাগে আমাদের এখানে এক্সেল আছে, সেই এক্সেলে তুলেও আপনি নিতে পারেন। আমরা পরবর্তী গরু দেখানোর চেষ্টা করতেছি। দর্শক আমরা পরবর্তী গরুটা দেখানোর চেষ্টা করতেছি। এই গরুটার ওজন কতখানি হবে? এই গরুটার ওজন 4 মণ, 4.5 মণ ওজন। 4 মণ 4.5 মণ ওজন হবে, মানে 4 মণ 4.5 মণ বা 5 মণের মতো ওজন হবে। তার দাম কত যাচ্ছেন? এর দাম চাচ্ছে আপনার 1,30,000।
দর্শক দেখতেই পারছেন, এটার দাম চাচ্ছে 1,30,000 টাকা। আপনারা দাম দুম করে এখান থেকে নিতে পারবেন, দামাদামির সুযোগ আছে, বা এখানে নিলে আপনাদের অনেক সুযোগ সুবিধা পাবেন। মানে শহরের তুলনায় এখানে অনেক কম দামে গরু পাবেন। এখন আপনাদের যেটা বলছে সেই